রবীন্দ্রনাথ ঠাকুরের কথা ও কাহিনী থেকে পড়ছি পরিশোধ, মহাবস্তবদান। রাজকোষ হতে চুরি ধরে আন চোর, নহিলে নগরপাল রক্ষা নাহি তোর, মুন্ড রহিবে না দেহে। রাজার শাসনে রক্ষী দল পথে পথে ভবনে ভবনে চোর খুঁজে খুঁজে ফিরে। নগর বাহিরে ছিল শুয়ে বজ্রসেন, বিদীর্ণ মন্দিরে বিদেশি বণিক পান্থ তক্ষশিলাবাসী। অশ্ব বেচিবার তরে এসেছিল কাশী, দস্যু হস্তে খোয়াইয়া নিঃস্ব রিক্ত শেষে ফিরিয়া চলিতেছিল আপনার দেশে নিরাশ্বাসে। তাহারে ধরিল চোর বলি, হস্তপদে বাঁধি তার লোহার শিকলি, লইয়া চলিল বন্দিশালে। সেইক্ষণে সুন্দরী প্রধানা শ্যামা বসি বাতায়নে প্রহর জাপিতেছিল আলস্য কৌতুকে। পথের প্রবাহ হেরি নয়ন সম্মুখে স্বপ্ন সম লোকযাত্রা। সহসা শিহরে কাঁপিয়া কহিল শ্যামা, আহা মরি মরি, মহেন্দ্র নিন্দিত কান্তি উন্নত দর্শন কারে বন্দি করে আনে চোরের মতন কঠিন শৃঙ্খলে। শীঘ্র জালো সহচরী, বলগে নগরপালে, মোর নাম করি শ্যামা ডাকিতেছে তারে। বন্দি সাথে লয়ে একবার আসে যেন এ ক্ষুদ্র আলয়ে দয়া করি। শ্যামার নামের মন্ত্র গুণে উতলা নগর রক্ষী আমন্ত্রণ শুনে রোমাঞ্চিত সত্বর পশিল গৃহ মাঝে। পিছে বন্দি বজ্রসেন নত শির লাজে আরক্ত কপল। কহে রক্ষী হাস্য ভরে, অতিশয় অসময়ে অভাজন পরে অযাচিত অনুগ্রহ। চলেছি সম্প্রতি রাজকার্যে, সুদর্শনে দেহ অনুমতি। বজ্রসেন তুলিল শির সহসা কহিল, এ কি লীলা হে সুন্দরী, এ কি তব লীলা। পথ হতে ঘর আনিয়ে কিসের কৌতুকে, নির্দোষ এ প্রবাসীর অবমান দুঃখে করিতেছ অবমান। শুনি শ্যামা কহে, হায় গো বিদেশি পান্থ, কৌতুক এ নহে। আমার অঙ্গেতে যত স্বর্ণ অলঙ্কার সমস্ত সঁপিয়া দিয়া শৃঙ্খল তোমার নিতে পারি নিজ দেহে। তব অপমানে মোহর অন্তরাত্মা আজ অপমান মানে। এত বলি সিক্ত পক্ষ দুটি চক্ষু দিয়া সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশির অঙ্গ হতে। কহিল রক্ষীরে, আমার যা আছে লয়ে নির্দোষ বন্দিরে মুক্ত করে দিয়ে যাও। কহিল প্রহরী, তব অনুনয় আজি ঠেলিনু সুন্দরী, এ তো এ অসাধ্য কাজ। হৃত রাজকোষ বিনা কারো প্রাণপাতে নৃপতির রোষ শান্তি মানিবে না। ধরি প্রহরীর হাত, কাতরে কহিল শ্যামা, শুধু দুটি রাত বন্দিরে বাঁচায় রেখো, এ মিনতি করি। রাখিব তোমার কথা, কহিল প্রহরী। দ্বিতীয় রাত্রির শেষে খুলি বন্দিশালা, রমণী বসিল কক্ষে, হাতে দীপ জ্বালা। লোহার শৃঙ্খলে বাঁধা জেঠা বজ্রসেন, মৃত্যুর প্রভাত চেয়ে মৌনি জপিছেন ইষ্ট নাম। রমণীর কটাক্ষ ইঙ্গিতে রক্ষী আসি খুলি দিল শৃঙ্খল চকিতে। বিস্ময়ে বিহ্বল নেত্রে বন্দিনী রখিল সেই শুভ্র সুকমল কমল উন্মিল অপরূপ মুখ। কহিল গদগদ স্বরে, বিকারের বিভীষিকা সম রজনীর পরে করধৃত সুখ তারা শুভ্র উষা সম। কে তুমি উদিলে আসি কারাকক্ষে মম, মূর্ষর প্রাণ রূপা মুক্তিরূপা ওই নিষ্ঠুর নগরে মাঝে লক্ষ্মী দয়াময়ী। আমি দয়াময়ী? রমণীর উচ্চ হাসে চকিতে উঠিলা জাগি নব ভয়ত্রাসে ভয়ঙ্কর কারাগার। হাসিতে হাসিতে উন্মত্ত উৎকট হাস্য
শোকাশ্রু রাশিতে শতধা পড়িল ভাঙি, কাঁদিয়া কহিলা, এ পুরীর পথ মাঝে যত আছে শিলা, কঠিন শ্যামার মতন কেহ নাহি আর। এত বলি দৃঢ় বলে ধরি হস্ত তার, বজ্রসেনে লয়ে গেল কারার বাহিরে। তখন জাগিছে উষা বরুণার তীরে, পূর্ব বনান্তরে, ঘাটে বাঁধা আছে তরি, হে বিদেশী এসো এসো। কহিলা সুন্দরী দাঁড়ায় নৌকার পরে, হে আমার প্রিয়, শুধু এই কথা মোর স্মরণে রাখিও, তোমার সাথে এক স্রোতে ভাসিলাম আমি, সকল বন্ধন টুটি হে হৃদয় স্বামী, জীবন মরণ প্রভু। নৌকো দিল খুলি, দুই তীরে বনে বনে গাহে পাখিগুলি আনন্দ উৎসব গান। প্রেয়সীর মুখ দুই বাহু দিয়া তুলি, ভরে নিজ বুক। বজ্রসেন শুধাইল, কহ মোরে প্রিয়ে, আমারে করেছ মুক্ত কি সম্পদ দিয়ে? সম্পূর্ণ জানিতে চাহি ওই বিদেশিনী, এ দিন দরিদ্র জন তব কাছে ঋণী কত ঋণে। আলিঙ্গন ঘনতর করি, সে কথা এখন নহে, কহিলা সুন্দরী। নৌকা ভেসে চলে যায় পূর্ণ বায়ু ভরে, তূর্ণ স্রোতাবেগে, মধ্য গগন পরে উদিল প্রচণ্ড সূর্য। গ্রামবধূগণ গৃহে ফিরে গেছি করে স্নান সমাপন, সিক্ত বস্ত্রে কাংস ঘটে লয়ে গঙ্গা জল। ভেঙে গেছে প্রভাতের হাট, কোলাহল থেমে গেছে দুই তীরে, জনপদ বাট পান্থহীন, বটতলে পাষাণের ঘাট, সেথায় বাঁধিল নৌকা স্নানাহার তরে কর্ণোদ্ধার। তন্দ্রা ঘন বটশাখা পরে, ছায়ামগ্ন পক্ষিনীর গীত শব্দহীন, অলস পতঙ্গ শুধু গুঞ্জে দীর্ঘদিন, পক্ক শস্য গন্ধহারা মধ্যাহ্নের বায়ে, শ্যামার ঘোমটা যবে ফেলিল খসায়, অকস্মাৎ পরিপূর্ণ প্রণয় পীড়ায়, ব্যথিত ব্যাকুল বক্ষ কণ্ঠরুদ্ধ প্রায়। বজ্রসেন কানে কানে কহিল শ্যামারে, ক্ষণিক শৃঙ্খল মুক্ত করিয়া আমারে বাঁধিয়াছ অনন্ত শৃঙ্খলে, কি করিয়া সাধিলে দুঃসাধ্য ব্রত, কহ বিবরিয়া। মোর লাগি কি করেছ জানি যদি প্রিয়ে, পরিশোধ দিব তাহা এই জীবন দিয়ে, এই মোর পণ। বস্ত্র টানি মুখ পরি, সে কথা এখন নহে, কহিলা সুন্দরী। গোটায় সোনার পাল সুদূর নীরবে, দিনের আলোক তরি চলে গেল যবে, অস্ত অচলের ঘাটে তীর উপবনে, লাগিল শ্যামার নৌকা সন্ধ্যার পবনে। শুক্ল চতুর্থীর চন্দ্র অস্তগত প্রায়, নিস্তরঙ্গ শান্ত জলে সুদীর্ঘ রেখায় ঝিকিমিকি করে ক্ষীণ আলো। ঝিল্লিস্বনে তোর মূল অন্ধকার কাঁপিছে সঘনে বীণার তন্ত্রীর মতন। প্রদীপ নিবায়ে তরি বাতায়ন তলে দক্ষিণের বায়ে, ঘন নিঃশ্বসিত মুখে যুবকের কাঁধে হেলিয়া বসেছে শ্যামা। পড়েছে অবাধে উন্মুক্ত সুগন্ধ কেশরাশি, সুকোমল তরঙ্গিত তমচালে ছে বক্ষতল বিদেশীর সুনিবিড় তন্দ্রা জাল সম। কহিল অস্ফুট কণ্ঠে শ্যামা, প্রিয়তম, তোমা লাগি যা করেছি কঠিন সে কাজ, সুকঠিন, তারও যে সুকঠিন আজ, সে কথা তোমারে বলা সংক্ষেপে সে কব। একবার শুনে মাত্র মন হতে তব সে কাহিনী মুছে ফেলো। বালক কিশোর, উত্তীয়তার নাম,
ব্যর্থ প্রেমে মোর উন্মত্ত অধীর। সে আমার অনুনয়ে তব চুরি অপবাদ নিজ স্কন্ধ লয়ে দিয়েছি আপন প্রাণ। এ জীবনে মম সর্বাধিক পাপ মোর, ওগো সর্বোত্তম করেছি তোমার লাগি এ মোর গৌরব। ক্ষীণ চন্দ্র অস্ত গেল, অরণ্য নীরব, শত শত বিহঙ্গের সুপ্তি বহিশিরে দাঁড়ায় রহিল স্তব্ধ। অতি ধীরে ধীরে রমণীর কোটি হতে প্রিয় বাহুডোর শিথিল পড়িল খসে। বিচ্ছেদ কঠোর নিঃশব্দে বসিল দোহা মাঝে। বাক্যহীন বজ্রসেন চেয়ে রয় আড়ষ্ট কঠিন পাষাণ পুত্তলি। মাথা রাখি তার পায়ে ছিন্ন লতা সম, শ্যামা পড়িল লুটায় আলিঙ্গনচ্যুতা। মসি কৃষ্ণ নদী নীরে তীরের তিমির পুঞ্জ ঘনাইল ধীরে। সহসা যুবার জানু সবলে বাঁধিয়া বাহুপাশে আর্ত নারী উঠিল কাঁদিয়া অশ্রুহারা শুষ্ক কণ্ঠে। ক্ষমা করো নাথ, এ পাপের যাহা দণ্ড সে অভিসম্পাত হোক বিধাতার হাতে নিদারুণতর। তোমা লাগি যা করেছি তুমি ক্ষমা করো। চরণ কারিয়া লয়ে চাহিদার পানে বজ্রসেন বলি উঠে, আমার এ প্রাণে তোমার কি কাজ ছিল? এ জন্মের লাগি তোর পাপ মূল্যে কেনা মহা পাপ ভাগী এ জীবন করিলি ধিক্কৃত। কলঙ্কিনী ধিক, এ নিঃশ্বাস মোর তোর কাছে ঋণী। ধিক এ নিমেষপাত প্রত্যেক নিমেষে। এত বলি উঠিল সবলে, নিরুদ্দেশে নৌকা ছাড়ি চলি গেল তীরে। অন্ধকার বন মাঝে শুষ্ক পত্র রাশি পদভারে শব্দ করি অরণ্যেরে করিল চকিত প্রতিক্ষণে। ঘন গুল্ম গন্ধ পুঞ্জীকৃত বায়ুশূন্য বনতালে তরুকা কাণ্ডগুলি চারিদিকে আঁকা মাকা নানা শাখা তুলি। অন্ধকার ধরিয়াছে অসংখ্য আকার বিকৃত বিরূপ। রুদ্ধ হলো চারিধার, নিস্তব্ধ নিষেধ সমপ্রসারিত কর লতা শৃঙ্খলিত বন। শ্রান্ত কলেবর পথিক বসিল ভূমে। কে তার পশ্চাতে দাঁড়াইল উপচ্ছায়া সম। সাথে সাথে অন্ধকার পদে পদে তারে অনুসরি আসিয়াছে দীর্ঘ পথ মৌনী অনুচরী রক্ত সিক্ত পদে। দুই মুষ্টি বদ্ধ করে গড়ছিল পথিক, তবু ছাড়িবি না মোরে। রমণী বিদ্যুৎ বেগে ছুটিয়া পড়িয়া বন্যার তরঙ্গ সমদিল আবরিয়া। আলিঙ্গনে কেশপাশে স্ত্রস্ত বেশবাসে আঘ্রাণে চুম্বনে স্পর্শে সঘন নিঃশ্বাসে সর্ব অঙ্গ তার আর্দ্র গদগদ বচনা। কণ্ঠরুদ্ধ প্রায় ছাড়িব না ছাড়িব না কহে বারংবার। তোমা লাগি পাপ নাথ, তুমি শাস্তি দাও মোরে। কর মর্মঘাত, শেষ করে দাও মোর দণ্ড পুরস্কার। অরণ্যের গ্রহতারাহীন অন্ধকার অন্ধভাবে কি যেন করিল অনুভব বিভীষিকা। লক্ষ লক্ষ তরুমূল সব মাটির ভিতরে তাকে শিহরিল ত্রাসে। বারেক ধ্বনিল রুদ্ধ নিষ্পেষিত শ্বাসে অন্তিম কাকুতিস্বর। তারই পরক্ষণে কে পড়িল ভূমি পড়ে অসার পতনে। বজ্রসেন বন হতে ফিরিল যখন প্রথম উষার করে বিদ্যুৎ বরণ মন্দির ত্রিশল চূড়া জাহ্নবীর পায়ে। জাহ্নবীর পারে জনহীন বালুতটে নদী ধারে ধারে কাটাইল দীর্ঘদিন ক্ষিপ্তের মতন উদাসীন। মধ্যাহ্নের জ্বলন্ত তপন হানিল সর্বাঙ্গে তার অগ্নিময়ী কষা। ঘটকক্ষে গ্রামবধূ হেরি তার দশা, কহিল করুণ কণ্ঠে, কে গো গৃহছাড়া
এসো আমাদের ঘরে। দিল না সে সাড়া, তৃষায় ফাটিল ছাতি, তবু স্পর্শিল না সম্মুখের নদী হতে জল এক কণা। দিন শেষে জড়তপ্ত দগ্ধ কলেবরে ছুটিয়া পশিল ইয়া তরণীর পরে। পতঙ্গ যেমন বেগে অগ্নি দেখে ধায়, উগ্র আগ্রহের ভরে হেরিল শয্যায় একটি নূপুর আছে পড়ি, শতবার রাখিল বক্ষেতে চাপি, ঝঙ্কার তাহার শত মুখ সরসম লাগিল বর্ষিতে হৃদয়ের মাঝে। ছিল পরি এক দ্বিতে নীলাম্বর বস্ত্রখানি, রাশীকৃত করি তারই পরে মুখ রাখি রহিল সে পড়ি। সুকুমার দেহগন্ধ নিঃশ্বাসে নিঃশেষে লইল শোষণ করি অতৃপ্ত আবেশে। শুক্ল পঞ্চমীর শশী অস্তাচলগামী, সপ্তপর্ণ তরুশিরে পড়িয়াছে নামি। শাখা অন্তরালে দুই বাহু প্রসারিয়া ডাকিতেছে বজ্রসেন, এসো এসো প্রিয়া, চাহি অরণ্যের পানে। হেনকালে তীরে বালুতটে ঘনকৃষ্ণ বনের তিমিরে কার মূর্তি দেখা দিল উপচ্ছায়া সম। এসো এসো প্রিয়া, আসিয়াছি প্রিয়তম, চরণে পড়িল শ্যামা, ক্ষম মোরে ক্ষম। গেল না তো সুকঠিন এ পরাণ মম, তোমার করুণ করে। শুধু ক্ষণতরে বজ্রসেন তাকাইল তার মুখপরে, ক্ষণতরে আলিঙ্গন লাগি বাহু মেলি চমকে উঠিল, তারে দূরে দিল ঠেলি, গরজিল, কেন এলি, কেন ফিরে এলি। বক্ষ হতে নূপুর লইয়া দিল ফেলি, জ্বলন্ত অঙ্গার সম নীলাম্বর খানি চরণের গাছ হতে ফেলে দিল টানি। শয্যা যেন অগ্নিশয্যা, পদতলে থাকি লাগিল দহিতে তারে। মুদি দুই আঁখি কহিল ফিরায় মুখ, যাও যাও ফিরে যাও, মোরে ছেড়ে চলে যাও। নারী নত শিরে ক্ষণতরে রহিল নীরবে। পরক্ষণে ভূতলে রাখিয়া জানু যুবার চরণে প্রণমিল। তারপরে নামি নদী তীরে, আধার বনের পথে চলি গেল ধীরে। নিদ্রা ভঙ্গে ক্ষণিকের অপূর্ব স্বপন, নিশার তিমির মাঝে মিলায় যেমন